আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে অন্থন বানিয়ে দেখাবো। অন্থন বানানোর জন্য প্রথমেই আমার লাগবে ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন দেব আন্দাজ মতো লবণ। লবণটা একটু ময়দার সঙ্গে মিশিয়ে নিব। এখানে আমি একটা ডিম গুলিয়ে রেখেছি। এখন এই ডিমটা আমি দিয়ে দিব ময়দার মধ্যে। পুরোটা দিব না, কিছুটা রেখে দিব, এটা পরে কাজে লাগবে আমার। এখন ভালোভাবে ডিম ময়দার সঙ্গে মিশিয়ে নিব। ভালো করে মেশাতে হবে। এটা অবশ্য হাতে করতে হবে। ভিউয়ার্স, আমি আগে থেকে হাত ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এটা হাতে মেশাবো। এখন আস্তে আস্তে আমি এর মধ্যে পানি দেব, রুম টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প করে মেশাবো আর একটা শক্ত ডো তৈরি করব। তৈরি হয়ে গেছে ডো। এখন এটা আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন আমি একটা বাটিতে চিকেন কিমা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচের মতো বাঁধাকপি, আর দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। দেব গোলমরিচ কোয়ার্টার চা চামচ, লবণ দেব স্বাদ মতো। লবণটা একটু কম দিতে হবে, কারণ সয়া সস দিলে আবার এটা লবণ বেশি লাগবে, এজন্য আমি লবণটা একটু কম দেব। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস। এখন এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে আমি একপাশে রেখে দেব। এদিকে আমার ডো তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি এটাকে আবার একটু মথে নিব। এখন এখান থেকে খানিকটা ডো নিয়ে আমি একটা বড় পাতলা রুটি বেলে নেব। বেলার সময় একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। এটা বেলার সময় কর্নফ্লাওয়ার দিতে হবে। আস্তে আস্তে বেলতে হবে। রুটি যে গলি হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু পাতলা হতে হবে। একদম পাতলা হয়েছে রুটিটা। এখন এটা আমি সাইড থেকে একটু কেটে সমান করে নিব। কাটা হয়ে গেছে। এগুলো দিয়ে এখন আমি অন্থন বানাবো। এখন একটা শীট নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু মাংসের কিমা দিয়ে দিব।
আর আগে থেকে রেখে দেওয়ার ডিমটা এখন কাজে লাগবে। এখন আমি এই সাইডগুলো আটকানোর জন্য আমি ডিম মাখিয়ে নিব একটু সাইডে, এটা আঠার কাজ করবে। এভাবে আটকে দিব। এখন একটু ভেতরের দিকে চাপ দিয়ে আমি এক সাইডে একটু ডিম লাগিয়ে অপর সাইড টেনে এনে একসঙ্গে আটকে দিব। হয়ে গেল অন্তন তৈরি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাবো। একইভাবে আমি আবারও একটু মাংসের কিমা দিয়ে চারপাশে একটু ডিম লাগিয়ে ভালোভাবে ডিমটা দিতে হবে, ভালোভাবে আটকায়। এবার আমি নিচের পাশ থেকে উঠিয়ে এনে আটকে দেব। আবারও এক পাশে একটু ডিম লাগিয়ে মাঝখানটা চাপ দিয়ে একটু অপর পাশে এনে একসঙ্গে আটকে দেব। তো চলুন এগুলো ভেজে নিয়ে আসি। এভাবে বাকিগুলো তৈরি করে আমরা একসঙ্গে ভেজে দেখাই। অন্থনগুলো ভাজার জন্য আমি আগে থেকে চুলায় তেল গরম করে নিয়েছিলাম। এগুলো ডিপ ফ্রাই করতে হবে, তাই বেশি করে তেল দিতে হবে কড়াইতে। এগুলো একদম চুলা বাড়িয়ে ভাজা যাবে না, চুলা মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে। আস্তে আস্তে ভাজতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। অনেকগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে পরিবেশন করে দেখাবো। কেমন লাগলো ভিউয়ার্স? দেখুন কত মুচমুচে হয়েছে, আর ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।